বন্ধুরা এই বৃদ্ধ দাদিকে তো তার মালকিন দিয়েছিল ভুট্টাগুলো রোদ্রে শুকাতে, কিন্তু দাদি তো চুপি চুপি কিছু ভুট্টা বাড়িতে নিয়ে গেল। বন্ধুরা জানো তো ভুট্টা কেন চুপি চুপি বাড়িতে নিয়ে আসলো? এই দাদির নাতনির তো ছিল আজকে জন্মদিন, কিন্তু দাদির কাছে তো কোনো টাকাই ছিল না। তার নাতনি তার কাছে আবদার করেছিল তাকে যেন একটা পুতুল দিয়ে ঘর সাজিয়ে দেওয়া হয়। মা মরা একমাত্র আদরের নাতনি, তার কথা তো ফেলতেও পারছে না। তাই তো মালিকের বাসা থেকে কিছু ভুট্টা চুরি করে এনে আর ঘরে থাকা জিনিসপত্র দিয়ে সুন্দর একটা পুতুল বানাতে থাকে। বন্ধুরা শেষে দাদিমার পুতুল বানানো দিয়ে ঘরটা সাজানো কেমন হলো, কিন্তু তার আগে বন্ধুরা আমি ইদানিং দেখতে পাচ্ছি মেয়েদের নাচানাচির ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে, কিন্তু মায়ের ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এর জন্য আমার ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে সুন্দর করে আই লাভ ইউ মা লিখে যাবেন। বন্ধুরা শেষে তো দাদিমা তার হাতের বানানো পুতুলটা দিয়ে সুন্দর করে রুমটা সাজিয়ে দেয় আর নাতনি এসে দেখে অনেক খুশি হয়ে যায়।